হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। ক্লাস 9 ইংলিশ টেক্সটের আগের ক্লাসে আমরা লেসন 1টার যে এক্সারসাইজেসগুলো রয়েছে সেগুলো আমরা সলভ করেছিলাম। তার আগে আমরা গল্পটা বুঝে নিয়েছিলাম। তাই আজ আমরা শুরু করছি লেসন 2। লেসন 2তে একটা প্রোজ রয়েছে, যেটা রয়েছে অল অ্যাবাউট আওয়ার ডগ। এটা প্রথমে পড়বো আজকে আমরা এই পার্টে, আর নেক্সট পার্টে আমরা এর থেকে যে এক্সারসাইজগুলো রয়েছে সেগুলো আমরা সলভ করব। লেসন 2 শুরু করার আগে বলে রাখি, এর আগের ভিডিওসগুলো যদি না দেখে থাকো আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারবে, কিংবা সেগুলো প্লেলিস্টে পেয়ে যাবে, প্লেলিস্ট থেকেও দেখে নিতে পারো। তাহলে এখন শুরু করছি আজকের ভিডিও। লেসন 2 অল অ্যাবাউট আওয়ার ডগ। কে লিখেছেন এটা? এটার অথর হচ্ছেন A.G. গার্ডিনার। প্রথমে অথরের সম্পর্কে কিছু বলা আছে। দ্য অথর অ্যান্ড দ্য টেক্সট। অথর আর এই টেক্সটের সম্বন্ধে কিছু বলা হয়েছে। দেখো, আলফ্রেড জর্জ গার্ডিনার। আলফ্রেড জর্জ গার্ডিনার, A.G. গার্ডিনার মানে এর পুরো নাম A.G. গার্ডিনার। অথরের পুরো নাম হচ্ছে আলফ্রেড জর্জ গার্ডিনার। তিনি জন্মেছিলেন কত সালে? 1865 মানে 1865 সালে জন্মেছিলেন, আর তিনি পরলোকগমন করেছেন 1946-এ। ওয়াজ আ ব্রিটিশ জার্নালিস্ট অ্যান্ড অথর। তিনি ছিলেন একজন ব্রিটিশ জার্নালিস্ট মানে ব্রিটিশ সাংবাদিক আর একজন অথর, লেখক। হিজ এসেস রিটেন আন্ডার দ্য পেন নেম। তিনি যে সমস্ত এসেগুলো লিখেছিলেন সেগুলো কি রিটেন আন্ডার আ পেন নেম, একটা ছদ্মনামে লেখা হয়েছিল। ছদ্মনামটা ছিল আলফা অফ দ্য প্লাউ। তিনি এই ছদ্মনামে লিখতেন, আলফা অফ দ্য প্লাউ। আর হাইলি রিগার্ডেড, খুবই সম্মানিত। মানে তিনি যে সমস্ত এসেগুলো লিখেছিলেন সেই এসেগুলো লিখেছিলেন আলফা অফ দ্য প্লাউ এই ছদ্মনামে, আর এই এসেগুলি খুবই সম্মানিত। হিজ ইউনিকনেস লে ইন হিজ অ্যাবিলিটি টু টিচ দ্য বেসিক ট্রুথস অফ লাইফ ইন অ্যান এসে অ্যান্ড অ্যামিউজিং ম্যানার। হিজ ইউনিকনেস মানে তার বিশিষ্টতা, লে ইন হিজ অ্যাবিলিটি প্রকাশ পায় তার ক্ষমতার মধ্যে, টু টিচ দ্য বেসিক ট্রুথ। কি ক্ষমতা? না বেসিক ট্রুথ, যেটা মূল, এই যে টু টিচ দ্য বেসিক ট্রুথ অফ লাইফ, জীবনের যে মূল সত্য সেটা শিক্ষা দেওয়ার যে ক্ষমতা, সেই ক্ষমতার কথা বলা হয়েছে। ইন অ্যান এসে, তিনি তার প্রত্যেকটা এসের মধ্যে তিনি এই জীবনের যে মূল সত্য সেটা তিনি প্রকাশ করেছেন, ব্যাখ্যা করেছেন, অ্যান্ড অ্যামিউজিং ম্যানার, আর সেটাও খুব মজাদার পদ্ধতিতে। The pillars of society, pebbles on the shore, many furrows and leaves in the wind are some of his well-known writings. তার খুব জনপ্রিয় কয়েকটা লেখার মধ্যে তার যে জনপ্রিয় কয়েকটা সৃষ্টি বা তার এসে বা লেখা তিনি বলতে পারো কি কি? The pillars of society, pebbles on the shore, many furrows and leaves. In this text, which is an edited version of Gardiner's essay of the same name, এই যে টেক্সটে কি দেখবে? এই টেক্সটটা হচ্ছে একটা এডিটেড ভার্সন, মানে হচ্ছে সম্পাদিত সংস্করণ। কার না? অফ গার্ডিনার্স এসে অফ দ্য সেম নেম। এই নামেই অল অ্যাবাউট আ ডগ, এই নামে একটা তার এসে রয়েছে। সেখান থেকে এটা, এই যে তোমরা টেক্সটটা পড়ছো লেসন 2তে, এটা একটা হচ্ছে সম্পাদিত সংস্করণ। দ্য অথর অবজার্ভস হাউ আ বাস কন্ডাক্টর মেক আ লেডি গো আপ টু দ্য uncovered top of the double-decker bus on a freezing evening just because he is carrying a dog. তো এই টেক্সটে তোমরা কি দেখতে পাবে? দ্য অথর অবজার্ভস, এই টেক্সটে তিনি দেখেছেন হাউ আ বাস কন্ডাক্টর, কীভাবে একজন বাস কন্ডাক্টর মেক্স আ লেডি গো আপ টু দ্য আনকভার্ড টপ অফ আ ডাবল ডেকার বাস। তো কিভাবে একজন কন্ডাক্টর একজন লেডিকে, মহিলাকে, আনকভার্ড মানে হচ্ছে মানে কভার করা নেই, এরকম ডাবল ডেকার বাসের ওপরটা কভার করা নেই, ডাবল ডেকার মানে হচ্ছে দোতলা বাসের ওপরটা কভার করা নেই, এরকম একটা ডাবল ডেকার বাসের উপরে যেতে বাধ্য করেছিলেন। কখন না? অন আ ফ্রিজিং ইভিনিং, একটা ফ্রিজিং ইভিনিং মানে হচ্ছে এত ঠান্ডা, একটা সন্ধ্যার কথা বলা হয়েছে যে সন্ধ্যাটা এতটা ঠান্ডা যেখানে ফ্রিজ হয়ে যাওয়ার মতো, বরফ জমে যাওয়ার মতো ঠান্ডা, মানে প্রচণ্ড ঠান্ডা এখানে বোঝানো হয়েছে। কি কারণে? জাস্ট বিকজ হি ইজ ক্যারিং আ ডগ, শুধুমাত্র এই জন্য যে তিনি সঙ্গে একটা কুকুর এনেছেন। আমি আরেকবার সেন্টেন্সটা বলে দিচ্ছি যে এই টেক্সটে, যেটা হচ্ছে গার্ডিনারের এই সেম নামে অল অ্যাবাউট আ ডগ, এই নামে একটা এসে আছে, সেখান থেকে একটা
এটা হচ্ছে একটা লেসন 2টা আমাদের একটা এডিটেড ভার্সন, যেখানে অথর দেখেছেন যে একজন বাস কন্ডাক্টর কিভাবে একটা মহিলা শুধুমাত্র একটা কুকুর নিয়ে বাসে উঠেছে বলে, মানে দোতলা বাসে উঠেছে বলে তাকে ওই কভার করা নেই এইরকম, মানে দোতলাটায় বাসের উপরটা কভার করা নেই এরকম উপরটায় তাকে উঠতে বাধ্য করলেন। While watching the incident and its reaction among other passengers, the author wonders whether rules should be tempered with goodwill in order to make them more human. তো এখানে বলা হচ্ছে while watching this incident, এই ঘটনাটি দেখার সময়ে and its reaction, আর এর প্রতিক্রিয়া দেখার সময়, কাদের মধ্যে প্রতিক্রিয়া, এবং আদার প্যাসেঞ্জার্স, অন্য প্যাসেঞ্জারদের মধ্যে এর প্রতিক্রিয়া, মানে এই ঘটনাটা আর অন্য প্যাসেঞ্জারদের মধ্যে এর প্রতিক্রিয়া দেখতে দেখতে দ্য অথর বিস্মিত হয়েছিলেন, আশ্চর্য হয়েছিলেন whether rules should be tempered with goodwill, যে আইন আছে, রুলস আছে, নিয়ম আছে, সেগুলিকে মানুষের হেল্পফুল হওয়া প্রয়োজন, ইন অর্ডার টু মেক দেম মোর হিউম্যান, এগুলোকে আরও হেল্পফুল করার প্রয়োজন, কিসের জন্য, যাতে এটা আরও মানবিক হতে পারে, এই জন্য। তো এটাই পড়লাম আমরা অথর সম্বন্ধে আর টেক্সট সম্বন্ধে। এবার আমরা টেক্সটটা পড়বো। I was traveling in a bus, আমি একটা বাসে করে যাচ্ছিলাম। ইট ওয়াজ বিটারলি কোল্ড নাইট, বিটারলি মানে হচ্ছে প্রচণ্ডভাবে, এটা ছিল প্রচণ্ডভাবে একটা ঠান্ডা রাত্রি। অ্যান্ড ইভেন অ্যাট দ্য ফার এন্ড অফ দ্য বাস দ্য ইস্ট উইন্ড কাট লাইক আ নাইফ, আর এমনকি বাসের একদম শেষ প্রান্তেও দ্য ইস্ট উইন্ড মানে হচ্ছে পূর্ব দিকের বাতাস, কাট লাইক আ নাইফ, একটা ছুরির মতো ফালা ফালা করে দিচ্ছে, মানে যখন প্রচণ্ড ঠান্ডা হয় তখন সেই ঠান্ডা মনে হয় যেন ছুরির মতো আমাদেরকে কাটছে। তো সেটাই বলা হচ্ছে রাত্রিটা এতটা ঠান্ডা ছিল যে সেই ঠান্ডাটা মনে হচ্ছে যেন ছুরির মতো কাটছে। দ্য বাস স্টপড অ্যান্ড টু উমেন অ্যান্ড আ ম্যান গট ইন টুগেদার অ্যান্ড ফিল্ড দ্য ভ্যাকেন্ট সিট, বাস যখন থামলো তখন দুইজন মহিলা আর একজন পুরুষ বাসের মধ্যে উঠলেন আর যে ফাঁকা জায়গা ছিল সেই ফাঁকা সিটগুলিতে বসলেন। দ্য ইয়াঙ্গার উম্যান ক্যারিড আ লিটিল পিগনিজ ডগ, যিনি কম বয়সী মহিলা ছিলেন, দুটি মহিলার মধ্যে যেটা অপেক্ষাকৃত কম বয়সী ছিলেন, তিনি একটা রেশমের মতো নরম মসৃণ লোমওয়ালা ছোট্ট কুকুর নিয়ে উঠলেন। পিগনিজ ডগ মানে হচ্ছে যে রেশমের মতো মসৃণ, মানে রেশমের মতো নরম ও মসৃণ লোমওয়ালা ছোট্ট কুকুরগুলোকে বলা হয় পিগনিজ ডগ। দ্য কন্ডাক্টর কেম ইন অ্যান্ড টুক দেয়ার ফেয়ার্স, কন্ডাক্টর ভেতরে এলেন আর ভেতরে এসে তাদের কাছ থেকে তাদের ভাড়া নিলেন। দেন হিজ আইস রেস্টেড অন দ্য বিডি আইড ডগ, তারপরে তার চোখ পড়ল, তারপর তার চোখ মানে দৃষ্টি স্থির হয়ে রইল ওই উজ্জ্বল চোখ, মানে জল জল করছে এরকম চোখওয়ালা কুকুরটির উপর। আই শ ট্রাভেল কামিং আপ, আমি বুঝতে পারলাম যে এবারে কোনো একটা ঝামেলা আসতে চলেছে, মানে তার তাকানোটা দেখে বোঝা যাচ্ছে যে কোনো একটা ঝামেলা হবে। This was the opportunity for which the conductor had been waiting, এটাই ছিল সেই সুযোগটা যেটার জন্য কন্ডাক্টর অপেক্ষা করছিলেন। and he intended to make the most of it, আর তিনি চেয়েছিলেন সেটির পূর্ণ সদ্ব্যবহার করতে, মানে সুযোগটা পূর্ণ সদ্ব্যবহার তিনি করতে চেয়েছিলেন। I had marked him as the type who had a general vague grievance about everything, vague মানে হচ্ছে অনিশ্চিত আর grievance মানে হচ্ছে ক্ষোভ। তো আমি তখন আই হ্যাড মার্কড মানে আমি তখন বুঝতে পারলাম বা চিহ্নিত করলাম, মার্কড হিম তাকে চিহ্নিত করলাম অ্যাজ আ টাইপ হু হ্যাড আ জেনারেল ভেগ গ্রিভেন্স, সেই সমস্ত লোকেদের দলে মানে এনাকে চিহ্নিত করলাম যারা সব কিছু যারা হু হ্যাড আ জেনারেল ভেগ, যে সমস্ত মানুষদের একটা খুবই সাধারণভাবে অনিশ্চিত গ্রিভেন্স মানে ক্ষোভ থাকে অ্যাবাউট এভরিথিং, সব কিছুর উপরে। আমি আরেকবার সেন্টেন্সটা বলে দিচ্ছি। আমি এই কন্ডাক্টরকে সেই সমস্ত মানুষদের বৈশিষ্ট্যে তাকে চিহ্নিত করলাম যে মানে তিনি এমন এক ধরনের মানুষ
যার সব কিছু সম্বন্ধে সাধারণভাবে একটি অপ্রকাশিত ক্ষোভ রয়েছে। হি সিমড টু হ্যাভ আ পার্টিকুলার গ্রিভেন্স অ্যাগেনস্ট প্যাসেঞ্জার্স হু কেম অ্যান্ড স্যাট ইন হিজ বাস ওয়াইল হি সিভার্ড অ্যাট দ্য ডোর। হি সিম টু হ্যাভ আ পার্টিকুলার গ্রিভেন্স, তার মনে হয় একটা কোনো একটা নিশ্চিত ক্ষোভ আছে অ্যাগেনস্ট প্যাসেঞ্জার, যাত্রীদের উপরে, হু কেম, যারা আসে, অ্যান্ড স্যাট ইন হিজ বাস, আর যারা আসে আর তার বাসে বসে, ওয়াইল হি সিভার্ড অ্যাট দ্য ডোর, যখন তিনি ওই ডোরে মানে দরজায় বাসের দরজায় কাঁপতে থাকেন। মানে উনি বাসের দরজায় কাঁপছেন আর প্যাসেঞ্জাররা এসে সিটে বসে গেছে আর তাদের উপরে তার যত ক্ষোভ। ইউ মাস্ট টেক দ্য ডগ আউট, হি সেড, তিনি বললেন ওই মহিলাটিকে যে আপনাকে ডগটা বের করতে হবে। আই শ্যাল সার্টেনলি ডু নাথিং অফ দ্য কাইন্ড, আমি এইরকম কোনো কিছুই কাজ করব না। ইউ ক্যান টেক মাই নেম অ্যান্ড অ্যাড্রেস, আপনি আমার নাম আর অ্যাড্রেসটা নিয়ে নিতে পারেন। সেড দ্য উইমেন, মহিলাটি বললেন। সি হ্যাড এভিডেন্টলি এক্সপেক্টেড দ্য চ্যালেঞ্জ অ্যান্ড নিউ দ্য রিপ্লাই, তিনি এই কঠিন পরিস্থিতিটা যেন আশাই করছিলেন আর তার উত্তরটা ভেবে রেখেছিলেন। ইউ মাস্ট টেক দ্য ডগ আউট, দ্যাটস মাই অর্ডার, এটা আমার আদেশ, আপনাকে ডগটা বের করতে হবে। আই ওন্ট গো অন দ্য টপ অফ দ্য বাস ইন সাচ ওয়েদার, আমি এইরকম আবহাওয়াতে বাসের ওপরে একদমই যাব না। ইট উড কিল মি, সেড দ্য উমেন, মহিলাটি বললেন যে এই ঠান্ডা আমাকে মেরে ফেলবে, আমি কোনো মতে উপরে যাব না। সার্টেনলি নট, সেড হার লেডি কম্পেনিয়ন, তার সঙ্গে মহিলা যিনি সঙ্গীটা ছিলেন তিনিও বললেন একদমই নয়। ইউ হ্যাভ গট আ কফ অ্যাট অ্যাজ ইট ইজ, যদি এটা হয় তাহলে তোমার সর্দি লাগবে, কফ মানে সর্দি লাগা। ইটস ননসেন্স, সেড হার মেল কম্পেনিয়ন, তার সঙ্গে যে পুরুষ সঙ্গীটা ছিলেন তিনি বললেন যে এটা একটা ননসেন্সের মতো কাজ বা কথাবার্তা, এটা কোনো মানেই হয় না, এটা অর্থহীন একটা। দ্য কন্ডাক্টর পুলড দ্য বেল অ্যান্ড দ্য বাস স্টপ, তখন কন্ডাক্টর কী করলেন, বাসের বেলটাকে টানলেন আর তখন বাস স্টপ হয়ে গেল, থেমে গেল। দ্য বাস ডাজেন্ট গো অন, আনটিল দ্য ডগ ইজ ব্রট আউট, যতক্ষণ না কুকুরটিকে বের করা হচ্ছে ততক্ষণ বাসটি আর যাবে না। হি স্টেপড অনটু দ্য পেভমেন্ট অ্যান্ড ওয়েটেড, পেভমেন্ট মানে হচ্ছে ফুটপাথ, তিনি ফুটপাথে নেমে গেলেন আর অপেক্ষা করতে থাকলেন কখন কুকুরটিকে বের করা হয়। ইট ওয়াজ হিজ মোমেন্ট অফ ট্রায়াম্ফ, ট্রায়াম্ফ মানে হচ্ছে বিজয় উল্লাস, তো এটা হচ্ছে তার মুহূর্ত, বিজয় উল্লাস করার মুহূর্ত, যে তার কথা শোনা হলো না, অর্ডার মানা হলো না বলে তিনি বাসটাকে থামিয়ে দিলেন আর তিনি বাধ্য করছেন কাজটা করতে। হি হ্যাড দ্য ল অন হিজ সাইড, তার পেছনে তার যুক্তিও ছিল যে তিনি কেন এই কাজটা করতে বলছেন। এভরিবডি ইন দ্য বাস ওয়াজ অন দ্য সাইড অফ দ্য লেডি অ্যান্ড হার ডগ, কিন্তু প্রত্যেকে বাসে যারা প্যাসেঞ্জার ছিলেন তারা সবাই কিন্তু মহিলাটিকে সমর্থন করলেন, মহিলাটি আর তার কুকুরটিকে সমর্থন করলেন। দে টকড ইন রেজড ভয়েস, তারা ওই খুব জোরে জোরে চিৎকার করে কথা বলছিলেন। শেমফুল, লজ্জাজনক। কল দ্য পুলিশ, পুলিশকে ফোন করা হোক। লেটস অল রিপোর্ট হিম, তাকে পুলিশকে সমস্ত কিছু জানানো হোক। লেটস মেক হিম গেভ আস আওয়ার ফিয়ার্স ব্যাক, তার আমাদের ভাড়া আমাদেরকে ফিরিয়ে দিতে বাধ্য করা হোক। ইয়েস দ্যাটস ইট, লেটস মেক হিম গিভ আস আওয়ার ফেয়ার ব্যাক, হ্যাঁ তাই হোক, চলুন আমরা গিয়ে তাকে বাধ্য করি আমাদের ভাড়া ফিরিয়ে দিতে। দ্য লিটল অ্যানিমাল স্যাট ব্লিঙ্কিং অ্যাট দ্য ডিম লাইটস, ছোট্ট প্রাণীটি মানে কুকুরটি স্যাট ব্লিঙ্কিং অ্যাট দ্য ডিম লাইট, ব্লিঙ্কিং মানে হচ্ছে চোখ পিটপিট করে তাকানো, আর ডিম লাইট মানে হচ্ছে অস্পষ্ট আলো। ছোট্ট প্রাণীটি অস্পষ্ট আলোর দিকে চোখ পিটপিট করে তাকিয়েছিল। আনকনসিয়াস অফ দ্য ট্রাবল হি হ্যাড কজড, আনকনসিয়াস মানে অসচেতন, এই যে সমস্যাটার সৃষ্টি হলো সেই সমস্যাটার যে সে ঘটিয়েছিল সেই ব্যাপারে সে একবারে অসচেতন ছিল। দ্য কন্ডাক্টর কেম টু দ্য ডোর, কন্ডাক্টর ডোরে এলেন, দরজায় এলেন। সাম প্যাসেঞ্জার্স ডিমান্ডেড, কিছু প্যাসেঞ্জার ডিমান্ড করলেন, গিভ আস আওয়ার ফেয়ার্স ব্যাক, আমাদের ভাড়া আমাদেরকে ফেরত দেওয়া হোক। ইউ হ্যাভ এঙ্গেজ টু ক্যারি আস, এঙ্গেজড মানে হচ্ছে চুক্তিবদ্ধ হওয়া, আপনি আমাদেরকে বহন করে নিয়ে যাওয়ার জন্য চুক্তিবদ্ধ। ইউ কান্ট লিভ আস হিওর অল নাইট, এইভাবে রাত্রিবেলায় আমাদেরকে এভাবে ছেড়ে দিতে পারেন না, আপনাকে টাকা দেওয়া হয়েছে, আপনি টাকা নিয়েছেন, ভাড়া নিয়েছেন, বাসে উঠেছেন, তার মানে আপনার দায়িত্ব বা আপনি টাকা নিয়ে চুক্তিবদ্ধ হয়েছেন যে আমাদেরকে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে দেবেন, তো আপনি এভাবে রাত্রে আমাদেরকে ছেড়ে দিতে পারেন না। নো ফেয়ার্স ব্যাক, সেড দ্য কন্ডাক্টর, কন্ডাক্টর বললেন যে কোনো টাকা ফেরত হবে না, কোনো ভাড়া ফেরত হবে না। 2 or 3 passengers
গট আউট অ্যান্ড ডিসঅ্যাপিয়ার্ড ইনটু দ্য নাইট। 2-3জন প্যাসেঞ্জার কী হলো, বেরিয়ে গেলেন আর অন্ধকারে অদৃশ্য হয়ে গেলেন, মানে চলে গেলেন, হয়তো সামনাসামনি ছিলেন সেই জন্য। দ্য কন্ডাক্টর টার্নড অন দ্য পেভমেন্ট, তারপর কন্ডাক্টর আবার পেভমেন্টে মানে ফুটপাতে ঘোরাঘুরি করলেন। ওয়েন টু দ্য ড্রাইভার, ড্রাইভারের কাছে গেলেন টু হ্যাভ আ টক উইথ হিম, তার সঙ্গে কথা বলার জন্য। অ্যানাদার বাস, দ্য লাস্ট অন দ্য রোড, অন্য একটা বাস যেটা মানে অন্য একটা বাস এই রাস্তার যেটা লাস্ট বাস ওয়েন্ট বাই, সেটা পেরিয়ে গেল। ইট সিমড ইনডিফারেন্ট টু দ্য সাউন্ডস অফ দ্য প্যাসেঞ্জার্স টু স্টপ। ইনডিফারেন্ট মানে হচ্ছে উদাসীন থাকা। তো যে বাসটা চলে গেল সেটি মনে হলো যে থামার ব্যাপারে যাত্রীদের চিৎকারের প্রতি উদাসীন। A policeman strolled up and looked in at the door. একটা পুলিশম্যান, তখন পুলিশের লোক, তখন স্ট্রোলড আপ মানে হেঁটে বেড়ানো। তো হাঁটতে হাঁটতে কী হলো, হাঁটতে হাঁটতে এলেন আর এসে কী করলেন, লুকড অ্যাট দ্য ডোর, দরজার দিকে দেখলেন। দ্য প্যাসেঞ্জার্স বার্স্ট আউট উইথ ইন্ডিগন্যান্ট প্রোটেস্টস অ্যান্ড অ্যাপিলস। ইন্ডিগন্যান্ট মানে হচ্ছে ক্রোধোন্মত্ত, প্রোটেস্ট মানে প্রতিবাদ, আর অ্যাপিলস মানে হচ্ছে বিচার প্রার্থনা। তাহলে যে আর বার্স্ট আউট মানে হচ্ছে হঠাৎ চিৎকার করে বলে ওঠা। তো দ্য প্যাসেঞ্জার্স বার্স্ট আউট উইথ ইন্ডিগন্যান্ট প্রোটেস্ট অ্যান্ড অ্যাপিলস মানে যাত্রীরা ক্রোধোন্মত্ত প্রতিবাদ ও বিচার প্রার্থনায় চিৎকারে ফেটে পড়লেন। Well, he's got the rules, you know, he said genially. মানে হচ্ছে ভদ্রভাবে। তো বলছে তিনি তো আইন নিয়ে কাজ করেছেন, মানে তিনি, তার সঙ্গে আইন রয়েছে, মানে কন্ডাক্টর যেটা করছে তার সঙ্গে আইন রয়েছে, আইন মতে কাজ করেছেন। আপনারা তো বুঝতেই পারছেন, তিনি মানে পুলিশ ম্যাজিস্ট্রেট ভদ্রভাবে বললেন। তা আইন মেনে যখন কাজ করেছে তখন পুলিশ ম্যানেরা ওকে কিছু বলা চলে না, কিন্তু সবসময় আইন মেনে যে কাজ মানে না করে একটু মানবিকও হতে হয়, সেটা তোমরা গল্পের শেষে শুনবে। দেন হি ওয়েন্ট অ্যাওয়ে টু স্ট্যান্ড আ ফিউ ইয়ার্স ডাউন দ্য স্ট্রিট। তারপর তিনি কয়েক গজ দূরে রাস্তার পাশে দাঁড়ানোর জন্য চলে গেলেন। দেয়ার হি ওয়াজ জয়েন্ট বাই 2 more কনস্টেবলস, যেখানে তার সঙ্গে আরও 2জন পুলিশ কর্মচারী যোগ দিলেন। Still the little dog blinked at the lights and the conductor walked to and fro like a captain in the hour of victory. Still মানে তখনও, to and fro মানে এদিক ওদিক, ক্যাপ্টেন মানে তো বুঝোই দলনায়ক, আর ভিক্টরি মানে জয়। তো বলছে তখনও ছোট্ট কুকুরটি আলোর দিকে তাকিয়ে চোখ পিটপিট করছিল, আর কন্ডাক্টর জয়ের মুহূর্তে দলনায়কের মতো এদিক ওদিক হাঁটাহাঁটি করতে লাগলেন। এ উইমেন প্যাসেঞ্জার্স ভয়েস রোজ অ্যাবভ দ্য গেল থ্রিটিং দ্য বাস কন্ডাক্টর। এখানে গেল মানে হচ্ছে ঝড়। তো বলছে যে একজন উমেন প্যাসেঞ্জার্স ভয়েস, একজন মহিলা প্যাসেঞ্জারের কণ্ঠস্বর, রোজ অ্যাবভ দ্য গেল থ্রিটিং দ্য বাস কন্ডাক্টর মানে বাস কন্ডাক্টরকে হুমকি দিয়ে ঝড়ের চেয়েও বেশি গর্জে উঠল। বাট হি ওয়াজ কোল্ড অ্যাজ দ্য লাইট অ্যান্ড হার্ড অ্যাজ দ্য পেভমেন্ট, কিন্তু তিনি তখনও পর্যন্ত রাত্রিটির মতো শীতল ছিলেন আর ফুটপাতের মতো কঠিন ছিলেন। She expressed her anger to the 3 policemen who stood up the street watching the drama. তিনি শুধুমাত্র যে কন্ডাক্টরের উপরে তার রাগ দেখালেন তাই নয়, তিনি তার রাগ দেখালেন ওই 3জন পুলিশম্যানের উপরেও, যারা মানে পাশে দাঁড়িয়ে শুধুমাত্র স্টুড আপ দ্য স্ট্রিট, যারা রাস্তায় দাঁড়িয়ে এই ড্রামাটা দেখছিলেন, এই নাটকটা দেখছিলেন যে কী হচ্ছিল, কিন্তু কোনো সাহায্য করছিলেন না, তাদের উপরে তিনি তার রাগ এক্সপ্রেস করলেন। দেন শি কেম ব্যাক, তারপরে তিনি ফিরে এলেন। কল্ড হার কম্পেনিয়ন, তার সঙ্গীদের ডাকলেন, অ্যান্ড ভ্যানিস্ট, তারপর অদৃশ্য হয়ে গেলেন। দ্য বাস ওয়াজ এমপ্টিং, বাসটি খালি হতে শুরু করলো। আই উইল গো টু দ্য টপ, আমি উপরে চলে যাব,
মানে যে উপরে যাওয়ার নিয়ে এতক্ষণ ঝামেলা হচ্ছিল, তাই জন্য বলছে আমি উপরে চলে যাব। সেড দ্য ইয়াং লেডি উইথ দ্য ডগ অ্যাট লাস্ট। শেষ পর্যন্ত তিনি সেই কথাটিই বললেন যে আমি উপরে চলে যাব। কে? ওই ইয়াং লেডিটি, যে ওই কুকুরটিকে সঙ্গে নিয়ে এসেছিলেন। মানে এটা নিয়ে এতক্ষণ ধরে ঝামেলা, তাই এত ঝামেলা দেখে তিনি বললেন যে আমি উপরে চলে যাচ্ছি। ইউ উইল হ্যাভ নিউমোনিয়া, দ্য ম্যান সেড। তার সঙ্গে যিনি পুরুষ সঙ্গীটি ছিলেন তিনি বললেন যে তুমি যদি উপরে চলে যাও তাহলে তোমার নিউমোনিয়া হয়ে যাবে। ঠিক আছে, এত ঠান্ডা রাত্রে যদি ওই রকম ওই টপ ছাড়া বাসে চলে যায় তাহলে এত ঠান্ডার মধ্যে নিউমোনিয়া হয়ে যাবে, সেটাই স্বাভাবিক। তাই বলছে তুমি যদি উপরে চলে যাও তাহলে তোমার নিউমোনিয়া হয়ে যাবে। When she had disappeared up the stairs, the conductor came back and pulled the bell. তারপরে যিনি ওই সিঁড়ি বেয়ে তখন তিনি অদৃশ্য হয়ে গেলেন। স্টেয়ার্স মানে she had disappeared মানে অদৃশ্য হয়ে যাওয়া। যখন ওই ইয়াং লেডিটি সিঁড়ি দিয়ে অদৃশ্য হয়ে গেলেন তখন কন্ডাক্টর সবাইকে ডাকলেন, আর তারপরে ওই যে বেলটা ছিল সেই বেলটা তিনি টানলেন। দ্য বাস ওয়েন্ট অন, বাসটা চলতে শুরু করলো। হি স্টুড ট্রায়াম্ফান্ট। ট্রায়াম্ফান্ট মানে হচ্ছে বিজয়ী হিসেবে, মানে তিনি তখন দাঁড়িয়ে থাকলেন বিজয়ী হিসেবে। মানে এত যে ঝামেলা হলো, এই ঝামেলাতে তিনিই জয়ী হলেন, তিনি যেটা চাইছিলেন সেটাই হলো, তাই জন্য তিনি বিজয়ীর মতো জয়ী মানে দাঁড়িয়েছিলেন। while his conduct was criticized in his face by the passengers, তখন যাত্রীরা সরাসরি তার সামনে তার আচরণের সমালোচনা করতে লাগলেন। Then the bus developed engine trouble and the conductor went to the help অফ দ্য ড্রাইভার। তারপরে বাসটিতে ইঞ্জিনে একটা গোলমাল দেখা দিল, আর কন্ডাক্টর ড্রাইভার কাছে সেই গোলমালটা সারানোর জন্য সাহায্য করতে চলে গেলেন। ইট ওয়াজ আ লং জব, এটা ছিল একটা দীর্ঘ সময়ের কাজ। মিনওয়াইল দ্য লেডি উইথ দ্য ডগ স্টোল ডাউন দ্য স্টেয়ার্স অ্যান্ড রি-এন্টার্ড দ্য বাস। আর সেই সময় কি হলো, মহিলাটি চুপি চুপি কুকুরটিকে সঙ্গে করে নিয়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসেন আর বাসে আবার প্রবেশ করেন। তো মানে উপরটা এতটা ঠান্ডা যে তিনি আর থাকতে পারেননি, না থাকতে পেরে তিনি চুপি চুপি এভাবে নিচে নেমে এসে বাসের মধ্যে ঢুকে পড়েন। হোয়েন দ্য ইঞ্জিন ওয়াজ পুট রাইট, দ্য কন্ডাক্টর কেম ব্যাক অ্যান্ড পুলড দ্য বেল। আর তারপরে যখন ইঞ্জিনটি ঠিক হয়ে গেল তখন কন্ডাক্টর ফিরে এলেন আর ঘন্টাটা বাজালেন। দেন হিজ আই ফেল অন দ্য ডগ, আবার আর সেই সময় তার চোখ আবার ওই কুকুরটির উপরে পড়লো। অ্যান্ড হিজ হ্যান্ড ওয়েন্ট টু দ্য বেল রোপ অ্যাগেন, আর তারপরে তার হাত চলে গেল আবার মানে ঘন্টার ওই দড়িটিতে, মানে তিনি আবারও বাস চালাবেন না। দ্য ড্রাইভার লুকড অ্যারাউন্ড, দ্য কন্ডাক্টর পয়েন্টেড দ্য ডগ। তখন কি হলো, দ্য ড্রাইভার লুকড অ্যারাউন্ড, আর যখন ঘন্টার দড়িতে টান পড়লো তখন ড্রাইভার আবার তাকালেন। তখন কি হলো, দ্য কন্ডাক্টর পয়েন্টেড দ্য ডগ, কন্ডাক্টর তখন ড্রাইভারকে দেখালেন ডগটাকে, যে ডগটা নিয়ে আবার ভেতরে ঢুকে পড়েছে। অ্যান্ড দ্য বাস স্টপ, আবার বাসটি বন্ধ হয়ে গেল। দ্য হোল স্ট্রাগল বিগ্যান অল ওভার ওয়ান্স অ্যাগেইন। আবার যে স্ট্রাগলটা চলছিল, লড়াইটা চলছিল, সেটা আবার শুরু হয়ে গেল। মানে প্রথমে যেরকম হয়েছে যে ওকে যেতে বলছে মানে উপরে, ও যাবে না, বা এরকম যে ঘটনাটা ঘটেছিল, যে ঝামেলাটা হয়েছিল, সেই ঝামেলাটা আবার শুরু হয়ে গেল। দ্য কন্ডাক্টর ওয়াকড অন দ্য পেভমেন্ট, ঠিক একইভাবে কন্ডাক্টর আবার ফুটপাতে চলে গেলেন। দ্য লিটল ডগ ব্লিঙ্কড অ্যাট দ্য লাইটস, আর ছোট্ট কুকুরটি আলোর দিকে তাকিয়ে আবার সেই চোখ পিটপিট করতে লাগলো। দ্য লেডি অ্যাগেন ডিক্লেয়ার্ড দ্যাট শি উড নট গো টু দ্য টপ, লেডিটি আবার বললেন যে তিনি উপরে যাবেন না। অ্যান্ড ফাইনালি ওয়েন্ট, আর শেষ পর্যন্ত আবার গেলেন। মানে এই যে পুরো ঘটনাটা একবার পড়লে সেই জিনিসটা আবার ঘটলো। দ্য বাস ওয়াজ সুন এমটি, বাসটি শীঘ্রই খালি হয়ে গেল। অ্যান্ড আই ওয়াজ দ্য লাস্ট প্যাসেঞ্জার লেফট বিহাইন্ড, আর আমিই ছিলাম শেষ প্যাসেঞ্জার তখনও পর্যন্ত ওই বাসের মধ্যে। আই হ্যাভ গট মাই রুলস, মানে আমার সঙ্গে তো আইন রয়েছে। দ্য কন্ডাক্টর সেড টু মি, মানে কন্ডাক্টর আমাকে বললেন যে আমার সঙ্গে তো আইন রয়েছে, আমি এরকমভাবে মহিলাটিকে কুকুর নিয়ে এখানে বসতে দিলাম না, এটা আমি আইন অনুযায়ী কাজ করলাম। এটা আবার তিনি বলছিলেন অথরকে। হি হ্যাড ওন হিজ ভিক্টরি, তিনি মানে এই যে ঝামেলাটা হলো সেই ঝামেলাটাতে তিনি জয়লাভ করেছেন। বাট ফেল্ট দ্যাট হি উড লাইক টু জাস্টিফাই হিমসেলফ টু সামবডি, কিন্তু তিনি অনুভব করলেন যে হি উড লাইক টু জাস্টিফাই হিমসেলফ টু সামবডি, কারণ তিনি কারো কাছে তিনি যে নিজের ন্যায় করেছেন সেটা তিনি বোঝাতে চাইছেন।
রুলস আই সেড, আমি তখন বললাম যে নিয়ম আর নেসেসারি থিংস, খুবই প্রয়োজনীয় একটা বিষয়। মানে অথার বলছেন যখন কন্ডাক্টর তাকে বোঝাতে এলেন যে আমি আইন অনুযায়ী কাজ করেছি, আমি নিয়ম অনুযায়ী কাজ করেছি, তখন আমি কন্ডাক্টরকে বললাম যে, মানে অথার বলছেন আমি বললাম যে নিয়ম সেটা খুবই প্রয়োজনীয় বিষয়। সাম আর হার্ড অ্যাট ফার্স্ট রুলস, কিছু নিয়ম আছে বাধা ধরা, বাট লাইক দ্য রুলস অফ দ্য রোড, যেমন পথ চলার নিয়ম, এটা বাধা ধরা, এটা সবাইকে মেনে চলতে হয়। হুইচ ক্যানট বি ব্রোকেন উইদাউট ডেঞ্জার টু লাইফ অ্যান্ড লিভ, যেগুলি জীবন বা অঙ্গ প্রত্যঙ্গের, লিম্স মানে হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ, অঙ্গ প্রত্যঙ্গের বিপদ না ঘটলেও ভাঙা যায় না। মানে কিছু কিছু নিয়ম আছে যেগুলো ভাঙা যায় না, বাট সাম আর অনলি রুলস ফর ইয়োর গাইডেন্স, আর কিছু কিছু নিয়ম আছে যেগুলি শুধুমাত্র নিয়ম, যেটা আপনার জন্য একটা নির্দেশিকা। লাইক দ্যাট রুল অ্যাবাউট দ্য ডগস, যেমন এই কুকুরটির সম্পর্কে নিয়ম, মানে কুকুরটির সম্পর্কে নিয়ম আছে যে কুকুর নিয়ে কেউ বাসের মধ্যে বসতে পারবে না। তো এই তার থেকে এই যে নিয়মটা, এই নিয়মটা মেনে চলা থেকে একটা মানুষকে কুকুরটা নিয়ে ওই টপ ছাড়া বাসের মধ্যে ওই ছাদে তুলে দেওয়াটা, এটা কখনোই কারোর পক্ষে উচিত নয়। তো সেটাই বলা হচ্ছে যে কিছু কিছু রুলস আছে যেগুলো মেনে চলতে হয়, যেমন পথের আমাদের মানে পথ চলতে যে নিয়মগুলো সেগুলোকে আমাদের মেনে চলতে হয়, তার কারণ সেগুলো আমাদের কোনো হয়তো প্রত্যেকবার আমাদের কোনো জীবনহানি করে না বা অঙ্গ প্রত্যঙ্গের হানি করে না, তবুও সেগুলোকে মেনে চলতে হয়, এগুলো মেনে চলা উচিত। কিন্তু কিছু কিছু রুলস আছে যেগুলো না মেনে চললেও হয়, যেরকম এই যে কুকুর নিয়ে ব্যাপারটা ঘটলো, যে এই কুকুর নিয়ে বাসে বসে থাকাটা যতটা অমানবিক, তার থেকেও বেশি অমানবিক একটা মহিলাকে ওই রাত্রের মধ্যে বা একটা মানুষকে ওই এত ঠান্ডা একটা রাতে টপ ছাড়া একটা কুকুর নিয়ে মানে ছাদে পাঠিয়ে দেওয়া, সেটা আরও বেশি অমানবিক। সেটা না মানলেও হয়, এটা শুধুমাত্র একটা নির্দেশিকা। ইউ ক্যান ইউজ ইয়োর কমন সেন্স হিয়ার, আপনি এখানে শুধুমাত্র আপনার সাধারণ বুদ্ধি, কমন সেন্সটা প্রয়োগ করতে পারতেন। দে আর মেন্ট টু বি অবজার্ভড ইন দ্য স্পিরিট, যে নিয়মের কথা আপনি এতক্ষণ ধরে বলছেন, সেই নিয়মগুলিকে পালন করতে হয়, সে নিয়মগুলির মর্ম বা প্রকৃত উদ্দেশ্য কী সেটা বুঝে, নট ইন লেটার, আক্ষরিক অর্থে নয়। ফর দ্য কমফর্ট অফ দ্য প্যাসেঞ্জারদের স্বাচ্ছন্দ্যের কথা ভেবে। আপনি যে নিয়মটার কথা বললেন সেটা নিয়ম, ঠিক আছে নিয়ম, কিন্তু সেটা এর যে মানে এই নিয়মটা কী জন্য মানা হয়ে, কী জন্য রাখা হয়েছে, তার উদ্দেশ্যটা বুঝে, যে এখানে শুধুমাত্র যাত্রীদের উদ্দেশ্যে, যাত্রীরা যাতে কোনো বিপদে না পড়ে এই জন্য একটা কুকুর নিয়ে বসে থাকা মানা। কিন্তু যাত্রীরা যেখানে বলছে যে কুকুরটা নিয়ে মহিলাটি এখানেই থাক, তাহলে সেক্ষেত্রে আপনার যাত্রীদের কথা মেনে নেওয়া উচিত ছিল। এটা এই নিয়মটা তৈরি হয়েছে যাত্রীদের স্বাচ্ছন্দ্যের কথা ভেবে। ইউ হ্যাভ কেপ্ট দ্য রুল, আপনি নিয়ম মেনেছেন, এটা ঠিক কথা, বাট ব্রোকেন ইটস স্পিরিট, কিন্তু এই যে নিয়মের যেটা মর্ম সেটাকে নষ্ট করেছেন। আপনি আক্ষরিক অর্থে নিয়মটা পালন করেছেন, কিন্তু নিয়মের প্রকৃত অর্থটা আপনি পালন করেননি। ইউ শুড মাইন্ড ইউর রুলস উইথ আ লিটল ডগ উইল অ্যান্ড গুড টেম্পার, আপনার উচিত একটু সদিচ্ছা ও শান্ত ভাব দেখিয়ে নিয়মগুলিকে মেনে চলা। হি টুক ইট ভেরি ওয়েল, তিনি এটা খুব ভালোভাবেই নিলেন। অ্যান্ড হোয়েন আই গট অফ দ্য বাস হি সেড, যখন আমি বাস থেকে নেমে গেলাম তখন তিনি বললেন গুড নাইট, মানে বাস থেকে যখন নামছিলেন অর্থাৎ তখন কন্ডাক্টর তাকে বললেন গুড নাইট, সেটা কীভাবে, কোয়াইট অ্যামেবলি মানে হচ্ছে বন্ধুত্বপূর্ণভাবে। যখন তিনি বাস থেকে নেমে যাচ্ছেন তখন কন্ডাক্টর ওনাকে বন্ধুত্বপূর্ণভাবে বললেন যে গুড নাইট। তো এটাই ছিল এই প্যাসেজটা, যে এক্সারসাইজগুলো রয়েছে সেগুলো আমরা নেক্সট পার্টে সলভ করবো। যদি ভিডিওটা ভালো লেগেছে তো প্লিজ লাইক করবে, কমেন্টস করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবে, যাতে নেক্সট ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।